আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আমাদের বাগানের পুদিনা পাতা দিয়ে ফ্রেশ ফ্রেশ বোরহানি বানিয়ে ফেললাম, ঝটপট। সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, একটু পাতলা করে বানিয়েছি ইচ্ছা করে। 2 কাপ দিয়ে ফ্রেশ কাঁচামরিচ এবং বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম পুদিনা পাতা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পুদিনা পাতাগুলা। নিয়ে এসে আর ফ্রিজে ছিল ধনেপাতা, কাঁচামরিচ আর পুদিনা পাতা। আমি খুব সংক্ষেপে বানিয়েছি এগুলা আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুদিনা পাতা ভালো করে ধুয়ে নিয়েছি বেছে। তারপরে মিক্সিতে আমি একটু সরিষা, আমি সাদা সরিষা দিলে ভালো হয়, বাট আমার কাছে সাদা সরিষা ছিল না। আমি রেগুলার সরিষাটা আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এবং আমার কাছে সাদা গোলমরিচের গুঁড়াও ছিল না, ব্ল্যাক পেপার ছিল, এটা ইউজ করেছি। আর টক দই, এটা এখান থেকে কেনা। এবার আমি ব্লেন্ডারের মধ্যে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এই যে কিছু ফ্রিজের ঠান্ডা একটু পানি দিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো চিনি দিবেন, আমি সামান্য চিনি দিয়েছিলাম। তারপর কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা, এটা খুবই ঝটপট হয়, সেজন্য এটা এমনি বিয়ে বাড়ির যে বোরহানি সেটা তো এগুলো আলাদা করে করে নিয়ে ভালো হয় যে চামচ দিয়ে হাত দিয়ে আর কি যেটা করা হয় সেটা আর কি ঘন হয়ে। আর আমি একটু পাতলা করে বানিয়েছি, সব একসাথে দিয়ে ঝটপট বোরহানি হয়ে গেছে। সবাই খুব পছন্দ করেছে। থ্যাংক ইউ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন প্লিজ। যারা নিউ আছেন সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।